দেখুন দাদার কাছে আরেকটি মেছুয়া পেয়ার আপনাদের দেখাচ্ছি, সেলের মধ্যে আছে। চোখে পুরো ক্লিয়ার রিং আছে, আপনাদেরকে ধরে শক করাবো। পুরো মেছুয়া পেয়ার আছে তাদের। এটা কি, এটা গোল্ডেন রিং না? গোল্ডেন রিং, ঠিক আছে। প্রথমে নটটি তাহলে আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখুন দেখুন নরের চোখটি দেখুন, এই চোখটি একটু ভালো করে দেখাচ্ছে আপনাদেরকে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে